হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? অনেক দিন হলো আপনাদের সাথে আর কথা বলি নাই। তো আজকে আবারও হাজির হয়েছে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে ব্লগে আপনারা দেখতে পারবেন আমার একটি মোটো ব্লগ। এই মোটো ব্লগে আপনারা প্রকৃতির যে এরিয়াল ভিউ আছে না, এই ভিউটা কিন্তু আপনারা অনেক কাছ থেকে আপনারা দেখতে পারবেন। আমি এখানে গেছিলাম একটু দরকারে, তাই ভাবলাম যে একটু ভিডিও করে দিই, আর এই ভিডিওটা পরে আপনাদের মাঝে শেয়ার করব। দেখি আপনাদের ভিডিওটা ভালো আপনার লাগে কি না। আর এই জায়গাটা যদি আপনারা চিনে থাকেন তাহলে আপনারা কাইন্ডলি আমার কমেন্ট বক্সে জানাবেন। ঠিক আছে, তাহলে আপনারা আমার ভিডিওটা দেখেন আর এনজয় করেন।